মিস হবে না আপনার পছন্দের টিভি শো, দেখুন জি ফাইভ অ্যাপে একদম ফ্রি। সুখে শান্তিতে সংসার করিস মা, খুব ভালো সংসার হোক তোর। আমি যে সুখে থাকতে পারবো না, নিজের মনকে আর কত বোঝাবো। আমি হয়তো সংসার করব ঠিকই, কিন্তু শান্তি পাবো না। সিকান্দার শোন, বলছি আমরা না এই তত্ত্ব সুযোগ অনুযায়ী সবকিছু সাজিয়ে ফেলি, কি বলো? রিবন, এই শোন না, বলছি আমাদের একটু ফটো তুলে দে না তত্ত্বগুলোকে নিয়ে। হ্যাঁ, শুকু দাদা, আমার কেন বারবার মনে হচ্ছে যে পিকলু কিছু লুকোচ্ছে, আর কেন এবার লুকোচ্ছে? হয়েছে হয়েছে, ব্যাস ঠিক আছে, এবার সাজিয়ে দিলে আমি। কি হলো বর্ণা, তুমি কি ভাবছো? সৃজন, পিকলুকে একটু বেশি উৎসাহিত লাগছে না? ও সত্যি সত্যি বিয়েটা কি মন থেকে মেনে নিচ্ছে? হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, পিকলুকে খুব ব্যস্ত লাগছে। কিন্তু কি করা যাবে বলো, আমরা তো পিকলুকে জিজ্ঞেস করলাম, কিন্তু ও তো যা বলা স্পষ্ট আমাদের বলেই দিয়েছে। শোনো পর্ণা, এটা নিয়ে ভেবে আর লাভ নেই। এই তো প্লিজ নিয়ে নাও, নিয়ে নাও, ম্যাঙ্গো আছে, পাইনঅ্যাপেল আছে, ধানিয়া জিরা সব আছে। সৃজনদা দিদি নে না। পিকলু, আমাকে সত্যি সত্যি বলতো, তুই এই বিয়েটাতে খুশি? কেন রে, কোনো ডাউট আছে নাকি? ডাউট তো এবার আমার নিজের উপরে হচ্ছে। তুই আমার নিজের ভাই, তা সত্ত্বেও আমি তোকে চিনতে এতটা ভুল করলাম? না রে দিদি, আসলে কি পিকলু, আমাকে বল সত্যিটা, কি আমাকে বল। আর যে নিজেকে আটকে রাখতে পারছি না। চুপ করে থাকিস না ভাই, বল আমাকে, এখনো সময় চলে যায়নি, প্লিজ বল। বল বল, বন্ধু বলে কি আমার গায়ে হলুদ দেবে না? গায়ে হলুদ দেখ না তোকে, একেবারে হলুদ পাখি পাখি। একদম কাঁপবে না বর্ষা, যে ভালোবাসার মন বোঝে না তার কোনো ছাপ যেন তোমার জীবনের অ্যালবামে না থাকে। তুমি হাসি মুখে ছবি তুলবে, নিজেকে শক্ত কর, আজ না হয় কাল একদিন তুই ঠিক বুঝবি পিকলু, অনেক বড় ভুল করলি তুই, আর কোনো ফেরার জায়গা থাকলো না, তোরও না আর বর্ষারও না। জি5 ডাউনলোড করুন আর সব এপিসোড দেখুন একদম ফ্রি।